কেমন আছো সকলে? আশা করছি অত্যন্ত ভালো আছো। এই তো সকালবেলায় গাছে ফুল ফুটতে দেখলে মনটা ভীষণই ভালো হয়ে যায়। এই তো আজ সকাল সকাল বেশ কিছুটা ফুল তুলে নিলাম। এই যে গাছে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, তো সেভাবে তো দেখাতে পারলাম না, ফুলটা তোলা হয়ে গিয়েছিল আগেই, তাই পরে ভিডিও করে দেখিয়ে দিলাম। এই তো সব ফুল একসঙ্গে ঝুড়িতে। সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো।